আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি কম্প্রেসরের পাম্পিং টেস্ট করবেন, কিভাবে বোঝা যাবে যে একটা কম্প্রেসরের পাম্পিং করার ক্ষমতা ঠিক আছে নাকি কমে গেছে। তো আমরা জানি পাম্পিং করার ক্ষমতা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কাঙ্ক্ষিত কুলিং পারফরমেন্স অর্থাৎ কাঙ্ক্ষিত ঠান্ডা পাবো না। তো এই জন্য কম্প্রেসরের পাম্পিং ক্ষমতা সঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন এখন দেখাই যে কিভাবে আমরা কম্প্রেসরের পাম্পিং পরীক্ষা করব। তো যে কম্প্রেসরের পাম্পিং পরীক্ষা করব, তো সেই কম্প্রেসরের সর্বপ্রথম দেখতে হবে যে সেই কম্প্রেসর কত নাম্বার গ্যাসে ব্যবহার করা হয়েছে। যেমন এটা 134 নাম্বার 134A গ্যাসের জন্য এই কম্প্রেসরটি ব্যবহার করা হয়েছে। তো এখন আমাদের দেখতে হবে যে 134 নাম্বার গ্যাসের ডিসচার্জ প্রেশারটা কত। তো দেখেন 134 নাম্বার গ্যাসের ডিসচার্জ প্রেশারটা হচ্ছে 150 PSI। তো এখন এই কম্প্রেসরটি যদি 150 PSI পাম্পিং করতে পারে, পাম্পিং করার ক্ষমতা যদি 150 PSI থাকে বা তার চেয়ে অধিক থাকে, তাহলে আমরা বুঝবো যে এটার পাম্পিংটা ঠিক আছে, এর ক্ষমতাটা ঠিক আছে, কম্প্রেসরটি ভালো আছে। আর যদি 150-এর চেয়ে পাম্পিং করার ক্ষমতাটা কম হয় তাহলে বুঝবো যে এটার পাম্পিং লেস হয়ে গেছে, অর্থাৎ এটার পাম্পিং করার ক্ষমতা কমে গেছে, কম্প্রেসরটি ভালোভাবে এখন কাজ করবে না। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, কম্প্রেসরটি চালু করি। তো আর একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে আপনারা যখন এসির কম্প্রেসরের পাম্পিং টেস্ট করবেন তখন আপনারা দেখে নেবেন যে R22-এর ক্ষেত্রে R290, R410 এগুলোর ক্ষেত্রে ডিসচার্জ প্রেশারটা আলাদা আলাদা হবে, এবং যদি যে ডিসচার্জ প্রেশারটা হবে ওই কম্প্রেসরটা যদি ততটুকু পরিমাণ পাম্পিং করতে পারে তাহলে বুঝবেন সেই কম্প্রেসরটি ভালো আছে। তো এটা এখন দেখাই, কম্প্রেসরটি চালু করলাম। তো আমি এখন মিটার লাগিয়ে দেখব যে এটা 150 পর্যন্ত প্রেশার তুলতে পারে কিনা। দেখেন কম্প্রেসরটি ভালো আছে, এটা 500 পর্যন্ত প্রেশার তুলিচ্ছে। তো বন্ধ করে দিলাম। এটা আবার আমি নতুন করে দেখাই। দেখেন কাঁটাটা উঠতেছে। দেখেন এর পাম্পিং করার ক্ষমতাটা ঠিক আছে। এবং আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, দেখেন কাঁটাটা যেখানে রাখছিলাম সেখানে আছে, অর্থাৎ এটা ব্যাক প্রেশারও দিচ্ছে না, অর্থাৎ কম্প্রেসরটি ভালো আছে। তো আর যদি এসির দেন, আর এসিতে যখন আপনারা পরীক্ষা করবেন তখন এসির আউটডোরে যদি ডিসচার্জ সার্ভিস ভাল্ব থাকে, তো তখন ডিসচার্জ সার্ভিস ভাল্বে এই পাইপ মিটারটা লাগাবেন, হুজ পাইপ এবং মিটারটা লাগাবেন। আর যদি ডিসচার্জ সার্ভিস ভাল্ব অনেকগুলোতে থাকে না, তো সেক্ষেত্রে কী করবেন, আপনারা এরম একটা কনভার্টার তৈরি করে নেবেন। তো কনভার্টার তৈরি করে নিয়ে যে ডিসচার্জ, যেখানে ডিসচার্জ পাইপটা লাগে, তো ডিসচার্জ পাইপে এরকম ইয়েটা লাগাবেন, কনভার্টার লাগাবেন, এবং অপর প্রান্তে এই হুজ পাইপটা লাগাবেন, লাগিয়ে আপনারা এসির ক্ষেত্রে এসির পাম্পিং টেস্ট করবেন। তো যদি 22 গ্যাস হয় সেক্ষেত্রে যদি কম্প্রেসর 250 থেকে 300 প্রেশার বা তার চেয়ে বেশি প্রেশার তুলতে পারে তাহলে বুঝবেন যে কম্প্রেসরের পাম্পিংটা ঠিক আছে। আর যদি 410 হয় তাহলে অবশ্যই 450 থেকে 500 PSI পর্যন্ত কম্প্রেসর যদি প্রেশার তুলতে পারে বা তার বেশি প্রেশার তুলতে পারলে কম্প্রেসরটি ঠিক আছে। আর আপনারা যখন পাম্পিং টেস্ট করবেন তখন প্রক্রিয়াটা খুব দ্রুত করবেন, কারণ এখানে যদি বেশি সময় ধরে করা হয় তাহলে কম্প্রেসরটি জ্বলে যেতে পারে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে কম্প্রেসর যদি ভালো থাকে তাহলে কখনোই ব্যাক প্রেশার দিবে না, অর্থাৎ এর সাকশন লাইন দিয়ে কখনোই প্রেশারটা ব্যাক আসবে না, যেটা এই এসির ক্ষেত্রে হয়েছে। তো দেখেন এই এসিটাতে এখন দেখাবো যে এসির পাম্পিং করার ক্ষমতা ঠিক আছে কি না, কম্প্রেসর ঠিক আছে কি না।
তো দেখেন কম্প্রেসরটি চালু করা হয়েছে, প্রেশার মিটারের কাঁটাটা আস্তে আস্তে উপর দিকে উঠতেছে। তো এটা একটা R22 গ্যাসের এসি, তো এটা 350 তুলতে পারলে আনাপ। তো এর একটু যখন বেশি উঠবে, 350 একটু বেশি 400 বা 500, তখন আমরা কি করব, কম্প্রেসরটাকে অফ করে দিব এবং অফ করে দিয়ে দেখব যে মিটারের কাঁটা যে জায়গায় অফ করছি সে জায়গায় থাকে কিনা, অর্থাৎ স্থির থাকে কিনা। যদি স্থির থাকে কম্প্রেসর ভালো, আর যদি কাঁটাটা নেমে আসে অর্থাৎ ব্যাক প্রেশার হয় বা সাকশন লাইন দিয়ে প্রেশারটা বের হয়ে যায়, তাহলে বুঝবো কম্প্রেসরটি খারাপ। তো দেখেন এর পাম্পিং করার ক্ষমতা মোটামুটি ভালো আছে, উপর দিকে উঠতেছে কাঁটাটা, 350 আপ করছে। চারশো আপ। তো দেখেন এটা প্রায় 450-র কাছাকাছি আসছে। তো এখন আমরা কি করব, কম্প্রেসরটাকে বন্ধ করে দিয়ে দেখব কাঁটাটা স্থির, যে জায়গায় রাখছিলাম ওই জায়গায় স্থির থাকে কিনা, ব্যাক প্রেশার আসে কিনা। কারণ ব্যাক প্রেশার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি ব্যাক প্রেশার বা সাকশন লাইন দিয়ে প্রেশারটা রিভার্স হয় বা ব্যাক হয়, তাহলে বুঝবো কম্প্রেসরটি খারাপ। তো দেখেন আমরা কম্প্রেসরটি বন্ধ করছি, বন্ধ করার পর কি কাঁটাটা স্থির না থেকে নিচের দিকে নেমে আসতেছে, অর্থাৎ সাকশন লাইন দিয়ে প্রেশারটা ব্যাক হচ্ছে। কম্প্রেসর প্রেশার তুলতে পারতেছে ঠিকই, কিন্তু প্রেশারটা ধরে রাখতে পারতেছে না। তো এর মানে কি, এর মানে কম্প্রেসরটি খারাপ। তো কম্প্রেসরের পাম্পিং ওঠার ক্ষমতা এবং সেটা ধরে রাখার ক্ষমতা, এই দুইটাই থাকতে হবে। তো দুটা যদি না থাকে তাহলে বুঝবেন কম্প্রেসরটি খারাপ হয়ে গেছে। তো আর একটা কথা বলে নেই, সেটা হচ্ছে R22 গ্যাসের ক্ষেত্রে যেমন ডিসচার্জ প্রেশার থাকে 250 থেকে 300। তো কম্প্রেসর যদি 250 থেকে 300 প্রেশার তুলতে পারে, এটাই কিন্তু সিস্টেমের জন্য যথেষ্ট। কিন্তু কম্প্রেসর যদি ভালো থাকে তাহলে অবশ্যই 300-র বেশি প্রেশার উঠাবে, অর্থাৎ 250 থেকে 300 যে ডিসচার্জ প্রেশার থাকে R22 গ্যাসের ক্ষেত্রেও। তো কম্প্রেসর যদি ভালো থাকে তাহলে অবশ্যই তার থেকে বেশি প্রেশার উঠাবে, 350 বা 400 500 এরম প্রেশার অনায়াসে উঠাতে পারবে। তো যদি এমন হচ্ছে যে কম্প্রেসরটি কোনো মতে 300 প্রেশার উঠাতে পারতিছে, তো তখন বুঝবেন যে কম্প্রেসরের পাম্পিং করার ক্ষমতাটা কমে গেছে। আর যদি ঠিক থাকে তাহলে অবশ্যই যে রেঞ্জটা আছে, অর্থাৎ R22 গ্যাসের ক্ষেত্রে যেমন 250 থেকে 300 ডিসচার্জ প্রেশার, তো যদি কম্প্রেসর ভালো থাকে অবশ্যই তার থেকে বেশি প্রেশার তোলার ক্ষমতা কম্প্রেসরের থাকতে হবে এবং থাকবে। এবং কম্প্রেসরটি ভালো হলে অবশ্যই অনায়াসে 350 400 500 এরকম প্রেশার উঠাতে পারবে। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যেমন R22 গ্যাসের ক্ষেত্রে ডিসচার্জ প্রেশার 250 থেকে 300। তো যখন ঘড়ির কাঁটাটা অর্থাৎ এই মিটারের কাঁটাটা যেহেতু 250 থেকে 300 অর্থাৎ 300 350 আপ করবে, তখন কম্প্রেসরটি বন্ধ করে দিবেন। কারণ এরপরও চালানো উচিত না, কারণ চালালে কম্প্রেসরটি নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু R22 গ্যাসের ক্ষেত্রে 300 পর্যন্ত প্রেশার তুললেই যথেষ্ট, তো এটা যেহেতু 350 বা 400 তুলতেছে, তো তখন সাথে সাথে কম্প্রেসরটি বন্ধ করে দিবেন যাতে কম্প্রেসরটি জ্বলে না যায়। তারপর আপনারা দেখবেন যে ঘড়ির কাঁটাটা স্থির থাকে কিনা, যে জায়গায় বন্ধ করবেন যদি স্থির থাকে এবং প্রেশারটা রিভার্স না আসে, অর্থাৎ সাকশন লাইন দিয়ে প্রেশারটা আবার যদি বের হয়ে না আসে, তাহলে বুঝবেন কম্প্রেসরটি ভালো আছে।